দাদা, দর্শকের উদ্দেশ্যে দর্শককে কি দিয়ে সন্তুষ্ট করবেন, কি থেকে আরম্ভ করবেন দাদা? আমরা প্রথমে আপনাকে দেখাবো 1 নম্বর বক্স থেকে, অর্থাৎ 1 নম্বর খাঁচা থেকে। আমার এখানে প্রথমে আপনাকে মাস্টার পেয়ার দেখাচ্ছি। হ্যাঁ, এই লোটনগুলো দেখেন কত হেলদি এবং কত বড় সাইজের, অর্থাৎ আপনার 12 ইঞ্চির কম হবে না এগুলো। আচ্ছা আচ্ছা, এখন আমি যেটা আপনাকে বাচ্চা দেখাতে চাইলাম, এই লোটনের বাচ্চা। আপনার এই যে 1 নম্বর বক্সের বাচ্চাটা দেখেন, এখানে বাচ্চা এই জায়গায় বাড়িতে নিয়ে আসছে আস্তে আস্তে। দেখেন এখানে 1 চূড়া থেকে 4 পিস বাচ্চা এসেছে। এটা আপনার হ্যান্ড ফিটিং অবস্থা বিক্রি হয় এবং দেখছে সেল ফিটিংও হয়। জি দাদা, হ্যান্ড ফিটিং 1800 থেকে 2000 টাকা দাম আসে, আর সেল ফিটিং আপনার আসে হচ্ছে 4500 থেকে 5000 টাকার মধ্যে। 2 নম্বর বক্স দেখেন, অর্থাৎ 2 নম্বর খাঁচা। 2 নম্বর খাঁচাতে দেখেন অ্যালবিনো সেট আপ দেওয়া আছে। এই অ্যালবিনো বাচ্চা, এটা হচ্ছে আপনার মূল পেয়ার। 1 পিস বাচ্চা নিচে নেমে গেছে। আপনার এর বয়স 50 দিন। এ এখনও নিজে খাওয়া শিখছে, আর ওর মারা আপনি যেচ্ছে ডিম বাচ্চায় চলে গেছে। তার মানে আপনি 2 নম্বর বক্সও আপনাকে খুলে দেখাতে পারবো। আপনি 2 নম্বর বক্সের দিকে একটু দেখবেন। এই যে 2 নম্বর বক্সে আপনি 3 পিস ডিম ওনারা দিয়েছেন। 3 নম্বর খাঁচাতে আপনার এটা হচ্ছে আপনার মাস্টার পেয়ার, কিন্তু এই বক্সে এখন ডিম নাই, তাই আপনাদের আমরা ডিম দেখাতে পারছি না। এটা হচ্ছে আপনি 4 নম্বর খাঁচা। এই 4 নম্বর খাঁচা, তো এটা হচ্ছে মাস্টার পেয়ার, এ রানিং পেয়ার। বর্তমানে বাচ্চা সেল করে দেওয়ার পরে আপনি যেচ্ছে ডিমে এখনো যায়নি, তবে আশা করছি 5-10 দিনের মধ্যে যাবে। ঠিক, এটাও আপনার 5 নম্বর বক্স। এই 5 নম্বর বক্সও আপনার মাস্টার পেয়ার। এদের বাচ্চাগুলো আমরা সেল করে দিয়েছি এবং ডিম এখনো দেয়নি। এটা আপনার অ্যালবিনো মাস্টার পেয়ার। ডিম দিয়েছিল এবং বাচ্চা এটা সেল হয়ে গেছে, যার জন্য বাচ্চা এবং আপনার ডিম দেখাতে পারছি না। এটা আমাদের 7 নম্বর বক্স। 7 নম্বর বক্স এবং 7 নম্বর খাঁচা। আপনার 7 নম্বর খাঁচাতে আপনার বাচ্চা পাবেন। আমি আপনাদের বাচ্চা দেখাচ্ছি। নামাই 2 পিস বাচ্চা আছে এবং 2টা ডিম নষ্ট হয়ে গেছে। আপনার দেখেন 8 নম্বর বক্স, বাচ্চা নিয়ে মা বাবা সব এর মধ্যে আছে। দেখেন এরা 3 জন এখানে আছে, সঙ্গে আরো 4 পিসের মতো ডিম আছে। এটা হচ্ছে 8 নম্বর বক্স। 8 নম্বর বক্স, 8 নম্বর খাঁচা। এটা
এটা আপনার 9 নম্বর বক্স, 9 নম্বর খাঁচা। এই খাঁচাতে মনে করেন যে আপনার 5টা পেয়ার বাবা মা আছে, কিন্তু এখানে ডিম দিয়েছে। 4টা ডিমই ফাটাল দেখা যাচ্ছে, ফাটাল হয়ে গেছে, এটা দেখে বোঝা যাচ্ছে। এখন আমরা চেক করলেও পাবো। দর্শক 10 নম্বর বক্স, এখানে হেভি পাইপ আর অ্যালবিনোর বাচ্চা আছে। নিচের দুটা যে বাচ্চা দেখতে পাচ্ছেন অ্যালবিনো নয়, এই দুটো হচ্ছে লোটোনো। এটা হচ্ছে আপনার ডিমটা চেঞ্জ করে দেওয়া হয়েছিল। অ্যালবিনোর ডিম লোটোনো দিয়ে ফোটানো হয়েছে এবং লোটোনোর ডিম অ্যালবিনো দিয়ে ফোটানো হয়েছে, যার জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাই নিউট্রিশন বাচ্চা, কিন্তু আপনার মালবার বাচ্চা কিন্তু লোটোনো। এখন আপনার 10 নম্বর বক্স তো আপনার ডিম আছে, দেখতে পারবেন আপনি 10 নম্বর বক্স তো এরা আবার ডিম দিচ্ছে, 4টা ডিম দেখা যাচ্ছে। 10 নম্বর বক্স তো আপনি 4টা ডিম। 11 নম্বর বক্স, 11 নম্বর বক্স তো এটা আপনার মাস্টার পেয়ার। এটা মাস্টার পেয়ার, এই যা হচ্ছে আপনার ডিম দিয়েছে। ডিমটা আপনাদের দেখানো সম্ভব, এই যে এখানে একটা ডিম এই মাত্র আজকে দিয়েছে। হ্যাঁ, 12 নম্বর বক্স অ্যালবিনো, অ্যালবিনো এই দুটা ডিম বাচ্চা করছে, কিন্তু এই মুহূর্তে তার কাছে বাচ্চাও নেই, ডিমও নেই, তাই দেখাতে পারলাম না। এটা 15 নম্বর বক্স অ্যালবিনো বক্স, এই হচ্ছে বাচ্চা করছে, কিন্তু বর্তমান বাচ্চা এবং ডিম দু নম্বর কোনোটাই নেই, যার জন্য দেখানো। এটা হচ্ছে 14 নম্বর বক্স, 14 নম্বর বক্স। 14 নম্বর বক্সের দুইটা হচ্ছে মেল ফিমেল আর দুটা হচ্ছে বেবি। বেবির বয়স বর্তমানে 45 দিনের মতো হবে। এ দুটো আপনাদের বেবি। এটা অ্যালবিনো আর হোয়াইট ফেসের জোড়া, এরা বাচ্চা করছে। বাচ্চাটা বক্সের মধ্যে আছে 2 পিস, এতটাই ছোট যে আপনাদের দেখানো সম্ভব না, 2 দিন বয়স। এখানে দুটো মাস্টার পেয়ার ডিম বাচ্চা করছিল, বর্তমানে এর কাছে ডিম নাই, বাচ্চাও নেই, যার জন্য আপনাদের দেখানো সম্ভব না। আপনার 17 নম্বর বক্স, এই 17 নম্বর বক্সে ফিমেলটা সম্ভবত বাইরে, মেলটা ভিতরে আছে, মেলটা ডিম নিয়ে বসে আছে। আপনারা ডিম দেখতে পাবেন, অসুবিধা নেই দর্শক, এই ডিমটা দেখানো সম্ভব। এই যে ডিম, এটা 20 নম্বর বক্স, এটা মাস্টার পেয়ার। বর্তমানে ওখানে কোনো বেবি এবং ডিম নেই। এটা অ্যালবিনো আর অ্যালবিনো লোটোনো হচ্ছে আপনার মিশ্রিত একটা বিট। এটা দিয়ে আমরা বিট করানোর পরে আমাদের কাছে কিছু বাচ্চা আসে লোটোনো। এই যে বাচ্চা আমরা দেখাতে পারবো আপনাদেরকে, একটু মায়েরা ফ্লাক করছেন। অনেক হেলদি, স্বাস্থ্যবান দাদা। এর কারণটা কি? এইভাবে এই বাচ্চাগুলোকে আমরা আপনার 1 ফুট খাওয়ানো হয়, 1 ফুট সব সময় খাওয়ানো হয়, যার জন্য এই বাচ্চাগুলো অনেক হেলদি হয়, অনেক ইয়ে হয়। কিন্তু এই মারা এই যে লোমগুলো কামড়ে খেয়েছে, যার জন্য একটু এটা মনে হচ্ছে দুর্বল, কিন্তু লোম উঠলে এটাও ঠিক হয়ে যাবে। চিকন চিকন দেখা যাচ্ছে ওর মারা খেয়ে। এরপরে দেখা যাচ্ছে 20 নম্বর বক্স, পরে 19, তারপরে 18 নম্বর বক্স। 18 নম্বর বক্সও আপনার ডিম আছে, আপনারা দেখেন, আপনারা দেখলে ভালো লাগবে। এই যে ডিমগুলো দেখা যাচ্ছে, দর্শক এটা আমার শেষের দিকে চলে আসছে 23 নম্বর বক্স। এই 23 নম্বর বক্সটা হচ্ছে আপনার দুটোই মাস্টার পেয়ার।
পূর্বে অনেকবার বাচ্চা করছে, কিন্তু এই মুহূর্তে ডিম বাচ্চা কিছুই নেই। দর্শক, এই তো আমার মাস্টার পেয়ারগুলো দেখলেন। এবার আমার এই মাস্টার পেয়ারাতে যে বেবিগুলো, সেই বেবিগুলো আপনারা দেখতে পাবেন। দেখুন বেবিগুলো কত হেলদি এবং কত সুস্বাস্থ্যবান আর সতেজ। বলেন বলেন দাদা, এবার বলেন, আমি কি খুঁজতেছি আর বৈশিষ্ট্যগুলো বলবেন কেন এত সুস্থতা। এই যে দর্শক, এই বেবিগুলো দেখেন, এই বেবিগুলো 5-7 মাস বয়স হয়ে গেছে। এগুলো কত হেলদি এবং কত সুস্থ। এদের পিছনে খাওয়ানোর পিছনে আমাদের ধান খাওয়াই, সিড মিক্সগুলো হয় সম্পূর্ণ সিড মিক্স বাইরের, সঙ্গে বুট তোলা থাকেই। এক ফুট আপনার দেওয়া থাকে, যে এক ফুটগুলো আছে আপনারা, যার জন্য এই বাচ্চাগুলো খুব হেলদি হয়। এই বাচ্চাগুলো আমরা বিক্রির জন্য আমরা রাখছি, আপনাদের দেখানোর জন্য দেখেন আজকে। এগুলো কি বিক্রি করবেন দাদা, যদি কেউ নিতে চায়? এখান থেকে কিছু বিক্রি হয়ে গেছে, আমাদের কিছু বিক্রি হয়ে গেছে, আর বেবিগুলো যেগুলো হচ্ছে এগুলো সব বিক্রি হবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, দাদার আরও কিছু বাচ্চা আছে, আপনারা দেখাবো আমি। এগুলো সব হচ্ছে লটিনো। খুবই হেলদি, আমি দেখানোর চেষ্টা করবো। খুবই স্বাস্থ্যবান তারা। পাখিগুলো খুবই স্বাস্থ্যবান। এগুলো বয়স কতদিন থেকে কতদিন? এগুলো বয়স 8-9 মাস হবে। 8-9 মাস। এগুলো কি বিক্রি করবেন? এগুলো আমাদের নিজের ফার্মে সেটিং করার জন্য আমরা রাখছি, এবং কিছু মাস্টার পেয়ার ছেড়ে দিয়ে এগুলো সেটিং করবো। দয়া করে আপনার ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলেন দাদা। আমার ঠিকানা নওগাঁ সদর কালীতলা মহল্লা, এবং আমার নাম্বার আপনারা পাবেন 01724 2411 3048।